সখী ও সখী তোরা কি আমার সাথে যাবে সে সর্বঘাটে? না, আজকে বুঝি কেউ যাবে না, তাই তো আমি একাই যাব সে সর্বঘাটে। কিন্তু এভাবে যে যাওয়ার ইচ্ছা করছে না, তাই তো একটি গান গেয়ে নৃত্য নাচ করে সে সর্বঘাটে স্নান করতে যাবো। কারণ আরে ও রে মাটি হিরো কালসা তোমায় লয়ে যাব সরোবরে। আরে ও রে মাটি হিরো কালসা তোমায় লয়ে যাব সরোবরে। ধৈর্য নাহি ধরে প্রাণ মন সুন্দরী দেখিয়া মন আমার পাগল হইল রে। কলসা দেখে লেগেছে পিয়াজ রে, এই রূপ দেখে পাগল হইলাম রে কোকিল হবিলা। ধরা কলসার জল দেখে লেগেছে পিয়াজ। বলছি আমার যে বড্ড পিপাসা পেয়েছে, তাই বলছি তোমার কাকের কলসার একটু জল খেতে দেবে গো? আমার ভরা কলসা জল দেখে তো বড্ড পিপাসা লেগেছে, তাই না? হ্যাঁ সুন্দরী, তুমি কি দেখতে পাও না সামনে তো সরোবর? সে সরোবরে জল খেতে পারো না? ও সুন্দরী, সরোবরে কোনোদিনও পা রাখিনি, তাই বুঝি? তাই তো ভীষণ ভয় করছে। তোমার কাকের কলসায় অনেক জল রয়েছে, সেখান থেকে অল্প আমায় দিয়ে দাও না গো, ভীষণ পিপাসা পেয়েছে। ও তাহলে তুমি ভরা কলসা জলই খাবে? বেশ, কেন দেবো না, অবশ্যই দেবো, কিন্তু তার আগে কিছু তো কষ্ট করতে হবে। বলো, আমায় এমন কি কষ্ট করতে হবে জল খেতে গেলে? বেশ, তবে শোনো, আমার কাছে এসে হাঁটো পেরে হাত পেতে আমি সুসুর করে দেব, তুমি শুধু ঢক ঢক করে খাবে, কেমন? ও ওরে বাবা, এটাই বেশ সুন্দরী। আমার বড্ড পিপাসা পেয়েছে, তাই দু হাত পেতে তোমার কাছে জল চাইতে আমার কাছে কিছুই হবে না। ঠিক আছে, ঠিক আছে, দাও সুন্দরী দাও, সত্যি গলাটা পুরো শুকিয়ে গেছে।
ওই কি দেখছো? বাসো আরে কলসার জল দেখছি। বাসো। এই লাগ কথা কার? জল যদি বললাম নাকি তুই পাগল হয়ে গেলে? আচ্ছা বেঁধে দাও দাও দাও, ভীষণ পিপাসা পেয়েছে। ধরো আজকে তোমায় আমি প্রাণ ভরে জল খাবো। তবে দাও না সুন্দরী, দাও দাও। নীলাচল কথাকার, একটি মেয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, তুমি তার কাছ থেকে জল খেতে যাচ্ছ, তোমার কি একটুকু লজ্জা করে না? সুন্দরী কি বললে? আমার লজ্জা? তোমার কাছে সামান্য জল চেয়েছি বলে তুমি আমায় কলসা দিয়ে মারলে, আর তুমি বলছো আমার লজ্জা নেই? বেশ করেছি। কি বললে? তুমি কলসা দিয়ে মেরেছো, বেশ করেছো। হ্যাঁ সুন্দরী তুমি কি ভুলে গেছো আজকে রাত্রের কথা? আজ রাত্রির কথা? এমনও কি কথা? তুমি আজ আমাকে সরোবরে আসতে বলে অপমান করতে পারো না এভাবে। তুমি আমার শয়ন মন্দিরে গিয়ে মিষ্টি মিষ্টি কথা বলে আমার মনটাকে পাগল করে তুলেছো। আমার টুকটুকে গাল দুটোতে আমার কোলে বসে আমার গালে চুম্বক দিয়েছো, আর বলেছো তুমি এসো বলা ডিগির সরোবরে, সেখানে এলে দেব তোমার প্রেম ও ভালোবাসা। সত্যি খুব সুন্দরী, তাই তো তোমার রূপ যৌবন দেখে পাগল হয়ে আজ আমি এসেছি সরোবরে। জানো সুন্দরী, তুমি আমায় যে স্বপ্ন দিয়েছো। দেখো বাবা, আমি তোমার শয়ন মন্দিরে যাইনি, তোমাকে স্বপ্ন দিইনি। কি বলে? তুমি আমার স্বপ্ন দাও নেই? না। তবে আমি তোমায় মিথ্যে কথা বলছি। আরে স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরের সুন্দরী, আরে আসিতে বলেছো আমায় দিগির সরোবরে। স্বপ্ন দিয়াছো সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছো তুমি দিগির সরোবরে। দেখো বালা, আমি তোমার শয়ন মন্দিরে যাইনি আর তোমাকে স্বপ্ন দিইনি, আর এই সরোবরে তোমাকে আসতেও বলিনি। তবে শোনো বালা, আমারও একটি কথা, মানে না বলো কুবাচন বালা রে, বানিয়ার দুলাল সুন্দরী না বলো কুবাচন বালা রে, বানিয়ার দুলাল আর আমাকে না মন্দ বালা, লোকে না বলবে ভালো সুন্দরী না বলো কুবাচন বালা রে, বানিয়া হার দুলাল আর আমাকে না মন্দ বালা, লোকে না বলবে ভালো। ও সুন্দরী, এ কি বলছো তুমি? সত্যি ঠিকই বলেছো। কাউকে অজানা অজানাতে কিছু কথা বললে মানুষ যদি শোনে সত্যি আমায় ভালো বলবে না, সত্যি খারাপ বলবে। তবে কি সুন্দরী, আজ আমি তোমায় একটি কথা বলতে চাই। বলো বেশ তবে শোনো। আরে কার বা ঘরের সুন্দরী তুমি পথে বইয়া যাও ভাই। সখী, তোমার সখী আরে কার বা ঘরের সুন্দরী তুমি পথে বইয়া যাও ভাই। এই ঘাটতে হয়েছে দেখা, পরিচয় জানাও সখী বলো আরে কার বা ঘরের সুন্দরী তুমি পথে বইয়া যাও। এই ঘাটতে হয়েছে দেখা, পরিচয় জানাও। ও তুমি আমার পরিচয় নেবে? বেশ, আমার পরিচয় দিতে পারি, কিন্তু তার আগে আমার রাস্তা ছেড়ে দেবে তো? বেশ সুন্দরী, তুমি তোমার পরিচয় আমায় বলে দিলে আমি তোমার রাস্তা ছেড়ে দেবো। বেশ বালা, তবে শোনো বালা, ওরে চাম্প লারো মোহা
আর সে তো তোমার আপন মামাই, আমি তোমার মামিটা মূর্খ মামি। কি বললে? ওই চম্পলার মহাদানি সে তোমার স্বামী, সে যে আমার আপন মামা। সত্যি করে বলো সুন্দরী, তুমি তার স্ত্রী? হ্যাঁ। মানে আমার মামার স্ত্রী, মানে তুমি সত্যি মামি গো? হ্যাঁ। ও মা, ছি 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 ছি, সাত সকালে একই কাণ্ড হলো। সত্যি আমি ছোট থেকে বড় হচ্ছে, কোনোদিনও মামিকে এখন পর্যন্ত দেখেইনি। সত্যি সত্যি হইতে পারে মামি। না না, মামি যেহেতু মামি বলে কথা বলেছে, সত্যি হবে মনে হয় মামি। আরে সরবরে বিলম্ব করবো না, ক্ষমা নিয়ে চলে যাব। হ্যাঁ বলছিস ও মামি, বলো। বলছি তোমাকে কোনোদিনও দেখিনি, তাই বলছি অচেনা অজানাতে অনেক কিছু বলে ফেলেছি গো। তাই বুঝি? হ্যাঁ হ্যাঁ, আমায় তুমি ক্ষমা করে দিও। আমি আসি কেমন? দাঁড়াও বালা, এভাবে যে ক্ষমা হবে না। তুমি আমায় এভাবে ক্ষমা করে দিও না। কেন? আমি তো তোমার কাছে ক্ষমা চাইলাম। ও, এভাবে কি ক্ষমা হয়? ভুল করতে শিখেছিস, কিভাবে ক্ষমা চাইতে হয় সেটা বুঝি শিখিসনি? ওহো মামি, বেশ মামি আর কথা বাড়িও না। যখন আমি তোমার কাছে ভুল করেছি, আজ তুমি যেভাবে আমায় ক্ষমা চাইতে বলবে, আমি এই সরোবরে সেভাবে ক্ষমা চেয়ে সরোবর থেকে গিরে ফিরে যাব। আমি শিখে দিচ্ছি, আমার পাছে ক্ষমা নিতে হবে, তবে তোমায় ক্ষমা করব, নয়তো না। তোমার পা ছুতে হবে? হ্যাঁ। এমা, আমি তো কোনোদিনও কোনো নারীর পা ছুঁইনি, কিভাবে মামির পা ছুঁড়ো সত্যি ভেবে খুঁজে পাচ্ছি না। না না, আমি যদি পা না ধরি তাহলে মামি চম্পক নগরীর নগরবাসীদের সবাইকে বলে দিতে পারে আমি মামিকে আজে বাজে কথা বলেছি। আচ্ছা বেশ বেশ মামি, যখন পা ধরতেই হবে, পা না ধরলে যখন ক্ষমা করে দেবে না, তাহলে দুটো পা ছুঁয়ে আমি এখান থেকে চলে যাব। বেশ। এই সম্পর্ক তো ক্ষমা চাইতে বললাম নাকি? তুই পাগল হয়ে গেল নাকি? সত্যি পাগল হয়েছি। কি তোমার রূপ যৌবন মামি, মনে হয় জড়িয়ে ধরে পড়ে। ও মামি বলো। বলছি কি, আমার লজ্জা করছে, আমি তোমার দুটো পা ছুঁতে পারবো না। ওহো, তোমার লজ্জা পাচ্ছে? বেশ, লজ্জা পাচ্ছে যখন আমি ওইদিকে মুখ করে দেখাচ্ছি, তুমি ক্ষমা চাইবে না। হ্যাঁ হ্যাঁ, সেটাই বরঞ্চ ভালো হবে। তুমি ওই দিকে তাকিয়ে থাকো, সে সুযোগ আমি তোমার দুটো পা ছুঁয়ে চলে যাবো। বেশ। হ্যাঁ হ্যাঁ। সুন্দরী দোষ কিছু নাই, রাধা কৃষ্ণ কি সম্পর্ক হরিণে সুন্দরী দোষ কিছু নাই। আরে রাধা কৃষ্ণ কি সম্পর্ক চুপ করো মামি, আর সহ্য করতে পারছি না তোমার ওই ধর্মের কাহিনী। তুমি জানো না, তুমি জানো না রাধা কৃষ্ণ স্বয়ং দেবতা। দেবতা হয়ে যদি মামিতে ভাগ নিতে প্রেম করতে পারে, মানুষ হয়ে আমরা কেন প্রেম করতে পারি না বলো না? মামি গো, আজ আমি তোমার এই ভরা যৌবন দেখে সত্যি পাগল হয়ে পড়েছি। এসো না, কেন কথা বাড়াচ্ছ? আবার একটিবার আমার বুকে এসে আমি প্রেম ভালোবাসা। আমি তোমায় কখনো প্রেম ভালোবাসা দেব না। দেবে না? বেশ, তোমার কাছে কিভাবে প্রেম ভালোবাসা নিতে হয় আমার কাছে সেটি আমার কাছে উপায় রয়েছে জানো। এবার সুখে যদি অপমামি না করো বিরতি, সুখে যদি অপমামি না করো বিরতি, আজ রাতে ভাঙিব তোমার কাঠের কলসি।
কোথায় পালিয়ে যাবে? এই তো আমার মনে হয় এই লোকাশির মধ্যে তুমি লুকিয়ে পড়েছো। তুমি যেখানেই থাকো আমি তন্ন তন্ন করে তোমায় খুঁজে বের করবো মামি। দাঁড়াও, এসো মামি। কোথায় তুমি মামি? মামি ওই তো, ওই তো। বলো মামি, আমায় তুমি প্রেম ভালোবাসা দেবে কিনা? কখনো আমি তোমার প্রেম ভালোবাসা দেব না। দেবে না? দেবে না মামি? তবে দেখো, এবার বলো প্রেম ভালোবাসা দেবে কিনা? না। দেবে না? এবার সুখে যদি এলো মামি নানা মধুরা, আজ সুখে যদি এলো মামি নানা মধুরা, জয় করিয়া তোমায় আমি করবো অপমান। সুখে যদি এলো মামি নানা মধুরা, জয় করিয়া তোমায় আমি করবো। আজ তুমি আমার একে সর্বনাশ করলে বালা। ওই না মরে কি করিলে বালা রে, এ কি করিলে হয় ওরে, কি করিলে বালা রে, এ কি করিলে হয় কান্দিয়া বলিব কথা তো বাবা মায়ের ঠাই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে আর কাঁদিয়া বলিব কথা তোর বাবা মায়ের ঠাই মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হয় আর কাঁদিয়া বলিব কথা তোর ওই বাবা মায়ের ঠাই বালা। মামি, ছি মামি ছি। কি বললে তুমি? এক কথা কি আমার পিতা মাতাকে বলে দেবে? তুমি লজ্জা করবে না মামি? ছি মামি ছি। আরে তুমি জানো যা কিছু করেছি আমি ভরা যবনের দাপে, তাই তো বলছি মামি। যাও তুমি গিয়ে বলো কি করতে পারি আমার বাপে আর মায়ে। সত্যি মামি জানো আমি তোমার রূপ জীবন দেখে পাগল হয়েছি, তাই তো আমি এই কাজ করেছি। আসি মামি, অনেক বেলা উঠে গেল, আমি যে আবার পার্সেলে যেতে হবে, তাই বলছি আজকের মতো আসি। আবার অন্য কোনো সময় তোমার সঙ্গে আবার সরাসরি গল্প করবো, কেমন? আসি মামি, আসি। না, এই কথা লুকিয়ে রাখলে হবে না। এই কথা আমার ননদকে বলতেই হবে।